আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল মোটরসাইকেল বিডি 360। আর অনেকদিন পর আপনাদের সাথে কথা হচ্ছে এবং অনেকদিন পর আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন বিষয়গুলো আপনি দৃষ্টিগোচরে রাখলে বাইকটা চালিয়ে মজা পাবেন। অর্থাৎ বাইকটা চালিয়ে যদি ফিল পেতে চান তাহলে কোন তিনটি বিষয় আপনাদের বেশি খেয়াল রাখতে হবে। তো আজকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আবারও করতেছি, যারা এখন আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের মিস না হয়ে যায়। তো বন্ধুরা, প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বাইকের টায়ার প্রেশার, অর্থাৎ বাইকের সামনের এবং পেছনের যেই টায়ারের প্রেশারটা দিচ্ছি এটা সঠিকভাবে আমাদের রাখতে হবে। তো অনেকেই ম্যানুয়াল বুক অনুযায়ী বাইকের টায়ার প্রেশার রেখে থাকে। তো আসলে আমি যেটা বলবো, এই ম্যানুয়াল বুক অনুযায়ী যদি আপনারা টায়ার প্রেশার রাখেন তাহলে কোনোভাবে আপনি বাইকটা চালিয়ে শান্তি পাবেন না এবং ভালোভাবে বাইকটা মানে পারফরমেন্সটা ভালো পাবেন না আর কি। তো আমি যেটা বলি, সচরাচর আমি সবাইকেই বলি যে পেছনে 45 PSI এবং সামনে 35 PSI দেওয়ার কথা। তো আমি নিজেও এটা ইউজ করি। আর যখন আমরা ডাবল চড়ি বা একটু অতিরিক্ত লোড বহন করি, যদিও অতিরিক্ত লোড বহন করা বাইকের জন্য ক্ষতিকর, তারপরও যখন আমরা একটু বেশি লোড নিব তখন আমরা চাইলে পেছনে 50 PSI এবং সামনে 40 PSIও দিতে পারি, এতেও কোনো সমস্যা হবে না। তো আমি এখন মূলত মানে একটু আগেও আমি মানে বাইকের হাওয়াটা দিয়ে নিয়ে আসলাম। আমি হচ্ছে পেছনে 50 PSI দিয়েছি এবং সামনে হচ্ছে 40 PSI দিয়েছি। তো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই প্রথমত বাইকের টায়ার প্রেশারটা আপনারা দৃষ্টিগোচরে রাখবেন এবং সেক্ষেত্রে দেখা যাবে বাইকটা অনেক ফ্রি চলবে এবং বাইকটা ইজিভাবে আপনারা চালাতে পারবেন। দ্বিতীয়ত যেই বিষয়টা বলবো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেই বিষয়টা আপনাদের খেয়াল না রাখলে বাইকটা চালিয়ে কোনোভাবেই শান্তি পাবেন না, বাইকটা চালিয়ে কোনোভাবেই মজা পাবেন না। সেটা হচ্ছে বাইকের ব্রেক প্যাড। এই যে দেখছেন বাইকের ব্রেক প্যাড, যাদের ডাবল হাইড্রোলিক আছে, আমার তো বাইকে হাইড্রোলিক ব্রেক একটা, মানে সামনে ডিস্ক ব্রেক বাট পেছনে তো কোনো ডিস্ক নেই। যদি সামনে এবং পেছনে উভয় ডিস্ক ব্রেক হয় তাহলে আমাদের যেই বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বাইকের ডিস্ক ব্রেক প্যাড যখন আমরা চেঞ্জ করি তখন দেখা যায় যে ব্রেক প্যাড দুইটা অনেক মানে চিপা থাকে, অর্থাৎ অনেক মানে চেপে ধরে রাখে ডিস্কটাকে, অর্থাৎ চাকাটা অনেক জ্যাম লাগে। তো এই জ্যামটা অনেক সময় এমন মনে হয় যে অতিরিক্ত জ্যাম হয়। খুব বেশি যখন জ্যাম হয় তখন অনেক মেকানিক আছে ওইভাবেই লাগিয়ে দেয় এবং বলে যে কিছু কিলোমিটার চালানোর পরে আপনার এই জ্যামটা ছেড়ে যাবে। আসলে জ্যামটা ছেড়ে যায় কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ক্ষতিটাও হয়ে যায়। যেমন ধরেন আপনার বাইকটা যখন খুব জ্যাম থাকে ওই অবস্থায় আপনি যখন চালাবেন তখন ডিস্ক প্লেটটাও ক্ষয় হচ্ছে এবং ডিস্ক ব্রেক প্যাডটাও ক্ষয় হচ্ছে। ডিস্কের যে প্লেটটা, এই ডিস্ক এবং ডিস্ক ব্রেক প্যাড দুইটাই কিন্তু ক্ষয় হওয়ার পর বাইকটা ইজি হয়। তো সেক্ষেত্রে আপনার কোন ক্ষতিটা হচ্ছে দেখেন, আপনার ডিস্কটা নষ্ট হয়ে যাচ্ছে এবং ব্রেক প্যাডটাও নষ্ট তো হচ্ছেই। তো ব্রেক প্যাড আলাদা বিষয়, ব্রেক প্যাডটা গেলে আমরা আবারও খুব কম দামে ব্রেক প্যাড ইনস্টল করে নিতে পারবো, বাট একটা ডিস্কের দাম কিন্তু বেশ ভালোই। তো আমরা যেই জিনিসটা করব সেটা হচ্ছে যখন দেখব যে চাকাটা অতিরিক্ত জ্যাম হচ্ছে তখন আমরা ওই ব্রেক প্যাডটা খুলে একটা সিরিজ পেপারের উপর সুন্দরভাবে ডলে নিতে হবে, মানে দুইটাই সমানভাবে ডলতে হবে যেন কোনোটাই এবড়ো থেবড়ো না হয়, দুইটাই সমানভাবে ডলে আপনারা আবার বাইকটার ইনস্টল করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ব্রেক প্যাডটা একটু চিকন হয়ে যাবে এবং সেক্ষেত্রে বাইকের চাকাটা হালকা একটু ফ্রি থাকবে। আর এই ফ্রি থাকার কারণে বাইকটা চালিয়ে আপনি মজা পাবেন, বাইকটার ওভারঅল পারফরমেন্স ভালো হয়ে যাবে। এছাড়াও আপনারা বাইকের মাইলেজটাও খুব ভালো পাবেন। এই ব্রেক প্যাড যদি বেশি এঁটে থাকে বা চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে মাইলেজে ড্রপ করবে। তো দ্বিতীয়ত আমি এই কথাটাই বলবো যে আপনারা অবশ্যই ব্রেক প্যাডটা ভালোভাবে চেক দিবেন এবং ব্রেক প্যাড যেন কোনোভাবেই বাইকের চাকাকে জ্যাম না রাখে। যদিও হাইড্রোলিকের চাকা কিছুটা জ্যাম থাকে তো ওইটুকু স্বাভাবিক, বাট স্বাভাবিকের চেয়ে যেন বেশি জ্যাম না থাকে। এবার আসি 3 নাম্বার কারণ। 3 নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বাইকের এয়ার ফিল্টার। বাইকের এয়ার ফিল্টার অবশ্যই আমাদের চেক দেওয়া উচিত। প্রতি 6000 কিলোমিটার পর আমাদের মানে এই এয়ার ফিল্টারটা চেক দিতে হবে যে এয়ার ফিল্টার কী অবস্থায় আছে। এয়ার ফিল্টার যখন তখন ময়লা হতে পারে, এয়ার ফিল্টারে হাওয়া পাস না হতে পারে। সেক্ষেত্রে কী হবে, আমরা জানি যে এয়ার ফিল্টার থেকে বাতাসটা শুদ্ধ হয়ে, অর্থাৎ মানে বিশুদ্ধ বাতাস আমাদের এই সিলিন্ডারে প্রবেশ করে এবং সিলিন্ডারের মধ্যে এয়ার এবং ফুয়েল বার্ন হয়ে তারপর বাইকটা কিন্তু চলে। তো এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় দেখা যায় যে বাইকটা আমি এক্সেলারেশন যখন করতেছি, আমার স্পিড মোটামুটি যখন 50-এর মতো থাকছে তখন বাইকটা খুব ভালোই চলতেছে, বাট অনেক সময় দেখা যায় যে 50 পার হওয়ার পর আমি যত জোরেই এক্সেলারেশন টানি না কেন বাইকের পিক আপ উঠতেছে না বা টান উঠতেছে না। এই যেই সমস্যাটা হয়, এই সমস্যাটা হয় হচ্ছে মূলত বাইকের এয়ার ফিল্টারের কারণে। এই এয়ার ফিল্টার যদি আপনি সঠিকভাবে পরিষ্কার করেন অথবা এয়ার ফিল্টার যদি সঠিক সময় পরিবর্তন করেন সেক্ষেত্রে বাইকের এই সমস্যাটা থাকবে না আর বাইকটা খুব দ্রুত
এক্সেলারেশন হবে এবং বাইকের পারফরমেন্স সবসময় ভালো থাকবে। তো এই তিনটা বিষয় যদি আপনি সঠিকভাবে মানে মেনে চলেন বা এই তিনটা বিষয় যদি আপনি মনে রাখেন, তাহলে কিন্তু মোটামুটি বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়া সম্ভব, সেই সাথে বাইকের ভালো মাইলেজটাও পাওয়া সম্ভব। আর এই বিষয়গুলো হচ্ছে, এই তিনটা বিষয় হচ্ছে একটা প্রাথমিক বিষয়। একটা বাইককে সঠিকভাবে পারফরমেন্স পাওয়ার জন্য প্রথম যে বিষয়গুলো জানতে হয় তার মধ্যে এই তিনটাই হচ্ছে প্রধান ভূমিকা পালন করে। তো এই তিনটা বিষয় আপনারা অবশ্যই সবাই সঠিকভাবে মনে রাখবেন। তো আজকের ভিডিও আমি বেশি বাড়াচ্ছি না, কারণ অনেক দিন পর আপনাদের সাথে কথা হচ্ছে। আর আমি চাচ্ছিলাম যে আপনাদের ভিডিও দিতে, বাট আমি দিতে পারি নাই, কারণ আমার এক্সাম চলতেছে। আর তারপর দ্বিতীয়ত মাঝে কিছুদিন আমাদের ক্যামেরার লেন্স নষ্ট হয়ে গেছিলো। এটা নতুন ক্যামেরার সেটআপ দিয়ে আপনাদের ক্যামেরা করছি। অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন যে ক্যামেরার কোয়ালিটি কেমন, ক্যামেরাটা আসলে আপনাদের আগের থেকে ভালো মানে পারফরমেন্স দিতে পাচ্ছি কি না, সেই জিনিসটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাকে সাপোর্ট করেছেন বলেই আজকে এত দূর এসেছি এবং আপনাদের সাথে আমি রয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে বাইক রাইড করেন, নিজের বাইকটার যত্ন নেন। আল্লাহ হাফেজ।